তীব্র তুষারপাত ও তুষার ঝড়ে বিপর্যয় নেমে এসেছে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি অঙ্গরাজ্যে। এক দশকের মাঝে সবচেয়ে ভয়াবহ দুর্যোগের পূর্বাভাস দিয়েছে মার্কিন আবহাওয়া বিভাগ। দুর্ভোগে পড়েছে ৩০ রাজ্যের ৬ কোটির বেশি মানুষ। জরুরি সতর্কতা জারি করা হয়েছে ৭টি অঙ্গরাজ্যে। তুষার ঝড়ে ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, বাতিল হচ্ছে হাজার হাজার ফ্লাইট। জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো। যতদূর চোখ যায় সাদা শুভ্র তুষারের চাদরে ঢাকা কানসাস ও মিসৌরি। তবে এটি মনোমুগ্ধকর বিষয় নয়। যুক্তরাষ্ট্রে নজিরবিহীন তুষারপাতে ভয়াবহ অবস্থা এই দুই রাজ্যে। কোনো কোনো এলাকায় তুষারপাত হয়েছে ৩০ সেন্টিমিটার পর্যন্ত, সাথে প্রবল তুষারঝড়। এমন দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে যুক্তরাষ্ট্রের আরও অন্তত ৩০টি অঙ্গরাজ্য। তুষারপাতের প্রভাবে ঝুঁকিতে এসব রাজ্যগুলোর ৬ কোটির বেশি মানুষ। ৭টিতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এগুলো হলো কানসাস, মিসৌরি, কেন্টাকি, ভার্জিনিয়া, ওয়েস্ট ভার্জিনিয়া, আরকানসাস ও নিউ জার্সি। ভারী তুষারপাতের প্রভাবে আরকানসাস ও টেক্সাসে টর্নেডোর আশঙ্কা করছে আবহাওয়া বিভাগ। খারাপ আবহাওয়ার কারণে ভেঙে পড়েছে ফ্লাইট ব্যবস্থাপনা, বাতিল হয়েছে কয়েক হাজার ফ্লাইট, ব্যাহত অন্যান্য যান চলাচলও, বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। বাসাবাড়ির সামনে জমা তুষারের স্তূপ সরাতে এরই মধ্যে কাজ শুরু করেছে প্রশাসন। তবে বৈরী আবহাওয়ায় ব্যাহত হচ্ছে সে কাজও। জরুরি প্রয়োজন ছাড়া বাসিন্দাদের ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। বিভিন্ন জায়গায় তুষারের স্তূপ সরানো সম্ভব হচ্ছে না। তুষারপাতের সাথে প্রচণ্ড শীতে কাজে নামতে বলে কর্মীদের জীবনও হুমকির মুখে ফেলতে পারি না। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। দরকার না হলে সবাইকে বাড়িতে থাকার পরামর্শ দেব। সামনে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস আছে। দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি নেওয়া হচ্ছে। তুষারের স্তূপ সরানো সহ অন্যান্য কাজে আমাদের কর্মীরা সাধ্যমতন কাজ করছে। ৪০০ বেডের জরুরি শেল্টারের কার্যক্রম দ্রুত শুরু হবে। মার্কিন আবহাওয়া বিভাগ জানিয়েছে, আর্কটিক থেকে প্রবাহিত বাতাসের কারণে তৈরি হয়েছে এমন পরিস্থিতি। এক দশকের মধ্যে তীব্রতম ঠান্ডা ও ভারী তুষারপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। সোমবার পর্যন্ত থাকতে পারে দুর্যোগপূর্ণ আবহাওয়া। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।